হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তথ্য টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফ খান আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো ভিউয়ার্স, আজকে একটা গুড নিউজ নিয়ে হাজির হয়ে গেছি। সেটা হলো আপনারা যারা এই এয়ারড্রপটা থেকে পেমেন্টটা পেয়েছিলেন, যেটা ক্যানারি এক্স, এটা কিন্তু যারা পার্টিসিপেট করেছিল প্রত্যেকে পেমেন্ট করা হয়েছিল। তো যারা মিস করছিলেন তারা কিন্তু বড় ধরনের একটা পেমেন্ট মিস করছেন। তো এটাতে যারা জয়েন করছিলেন এখান থেকে দেখেন, আমি কিন্তু পেয়েছিলাম এখানে $70। পরবর্তীতে এই টোকেনটা আমি $150 সেল করেছি। হ্যাঁ, তো এটা যারা পেয়েছেন তাদের জন্য আরেকটা গুড নিউজ হলো, তারা আরেকটা টোকেন পাবেন। সেটা আমি দেখাবো লাইভে। তো এটা কিভাবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাদের অফিসিয়াল অ্যানাউন্স করে দিয়েছে। সো ভিডিওটা শুরু করব তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, সরাসরি জয়েন হয়ে নিতে পারেন নতুন নতুন এয়ারড্রপ পাওয়ার জন্য। আর মাস্ট বি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। ওকে, সো প্রথমত আমি তাদের টুইটার অফিসিয়াল পেজটাতে চলে যাই। সেখানে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, তারা অফিসিয়ালভাবে অ্যানাউন্স করেছে। একটু নিচের দিকে যদি যাই, এখানে দেখতে পারবেন, এই যে দেখেন, if you have a SGB wallet and address you can manually add the Canary token address। এই টোকেনটা ম্যানুয়ালিভাবে অ্যাড করতে বলতেছে। তো এভরি সংবার্ট অ্যাড্রেস নাও হ্যাভ 75 CanaryX টোকেন। তো তারা হচ্ছে 75টা করে টোকেন দিচ্ছে প্রত্যেকটা সংবার্ট অ্যাড্রেসে। এটা হচ্ছে কি, যারা ওই যে আগে অ্যাকাউন্টটা করছে, অর্থাৎ ক্যানারি এক্সের যে ওয়ালেটে সাপোর্টেড, যেরকম আমি ইউজ করছি হচ্ছে যে বি ফোর্সড, এই যে এই অ্যাপটা বি ফোর্সড ওয়ালেট, হ্যাঁ, বি ফোর্সড ওয়ালেট। তো এটা আমি ইউজ করছি। এরকম আরও কিছু কিছু ওয়ালেট আছে, আমার সেগুলো জানা নেই। এরকম আরও আছে কিছু ওয়ালেট, সেগুলো তো যেগুলোর মধ্যে সাপোর্টেড আর কি এই এসজিবি টোকেনটা আগে ইউজ করছেন। তো ওইগুলোর মধ্যে কিন্তু তারা 75টা করে টোকেন দিয়ে দিয়েছে। তো বেশ কম আছে, কেউ কেউ একটু বেশি পেয়েছে, তবে মিনিমাম 75টা করে টোকেন পেয়েছে এই ক্যানারি ডেক্সের টোকেন। এটা এখনও লিস্টেড না, তো এটা খুব শীঘ্রই লিস্টেড হবে। তারা এটা এয়ারড্রপ হিসাবে এটা আপাতত দিয়েছে। তো এটা কিভাবে ক্লেম করবেন আমি দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। এখানে আসার পরে আমি এখানে বিস্তারিত দিয়ে দেবো, একটা পোস্ট আমি সাজিয়ে রেখেছি অলরেডি। তো আপনাদের যদি অ্যাপটা না থাকে তাহলে এখানে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, বি ফার্স্ট ওয়ালেট। তো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন এখান থেকে। তো খেয়াল রাখবেন, এখানে কিন্তু নতুন ওয়ালেটে তারা পেমেন্ট করবে না, মাস্ট বি পুরাতন ওয়ালেট হতে হবে। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, যারা এই আগের রাউন্ডটাতে পেমেন্টটা পেয়েছিলেন, আগের বারের পেমেন্টটা যারা পেয়েছেন বা আগে থেকে ইউজ করেন এই অ্যাপসটা, তারা এটা ট্রাই করবেন। নতুন করে এখানে ইনস্টল করে এটা এখান থেকে পেমেন্টটা পাবেন না। আমি নতুন করে একটা অ্যাকাউন্ট করে দেখছি যেটাতে পাইনি পেমেন্ট, যার কারণে আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। ওকে, সো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা আপনার যে আগের পার্স ছিল বা আপনি যদি ট্রাস্ট ওয়ালেটের পার্স ইউজ করে থাকেন সেটা এখানে ইনপুট করে নেবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে না দিয়ে আই হ্যাভ এ ওয়ালেট এটাতে দিয়ে আপনার পার্সটা ইনপুট করে নেবেন। যখন ইনপুট করবেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। তারপর কি করবেন, এখানে দেখেন আমি আরেকটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটার উপর টাচ করলে এটা কপি হবে। এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই বাটনটা, এটার উপর একটা ক্লিক করবেন। এখান থেকে রিসিভের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখানে সার্চ করবেন, সার্চ কয়েন অ্যাড্রেসটা এবার পেস্ট করবেন। পেস্ট করলে এখানে এই অপশনটা চলে আসবে, অ্যাড কাস্টম টোকেন, এটাতে ক্লিক করবেন। এখানে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, সংবার্ট এটা, আর এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন এগেইন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাড কাস্টম টোকেন, আমার অলরেডি টোকেনটা অ্যাড করা আছে, এর জন্য এখানে নতুন করে হচ্ছে না। তো আমি এখন দেখাচ্ছি এটা পেমেন্টটা যে করেছে। তো এখানে দেখেন এই যে ক্যানারি যে টোকেনটা, এটা ক্যানারি আমার দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দুইবার এখানে পেমেন্ট করে দিয়েছে।
একবার দিয়েছে 157টা, আর একবার দিয়েছে 75টা। এই 75টা মিনিমাম আপনারা পাবেনই 100% যারা ইউজ করছেন। তো এই 75টা টোকেন মাস্ট বি পাবেন। আর এটা আমি জানি না কী থেকে দিয়েছে, আগের বারও আমি যখন এই ক্যানারি এক্স টোকেনটা পেয়েছিলাম তখনও কিন্তু সেম এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু বেশি পেয়েছিলাম, অনেকে একটু কম পেয়েছিল। তো আমাকে এখানে কিন্তু 27,000 CNYX টোকেন দিয়েছিল তারা। তো যাই হোক, আপনারা যারা আগের বার এই টোকেনটা পেয়েছিলেন বা আগে থেকে এই অ্যাপসটি ইউজ করেন বা এরকম সংবার্ড টোকেন সাপোর্ট করে এরকম ওয়ালেট ইউজ করছেন, তারা এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? তো এটা পাবেন আপনারা। এটা কিন্তু একটা এক্সচেঞ্জ ডেক্সে লিস্টেড আছে, সেটা হচ্ছে ওরাকল, এই যে এটা oracleswap.io, এটাতে লিস্টেড আছে। তবে এটা এখানে কিন্তু ভ্যালু একদমই কম, আর এটা তারা অফিসিয়ালভাবে এখনও সোয়াপটা চালু করে নাই। তো এখানে তারা অ্যানাউন্স করেই দিয়েছে, দেখেন এখানে বলছে যে খুব শীঘ্রই এটা ট্রেডটা চালু হয়ে যাবে। তারা এখনও এটা ডিস্ট্রিবিউশন করতেছে। তো ক্যানারিএক্স সোয়াপে যখন লিস্টেড হবে তখন আশা করি টোকেনটা একটু ভালো রেটে আপনারা সেল দিতে পারবেন। তো আপাতত এটা হোল্ড করেন, আশা করি ক্যানারিএক্সের মতো বিগ একটা প্রফিট করতে পারবো আমরা সবাই এখান থেকে। সো আপনার প্রত্যেকে এটা ক্লেম করে নেবেন মাস্ট বি। আর কে কে পেয়েছেন এখানে কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন নতুন নতুন এয়ারড্রপ পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।